मतलब हेलो, अगर बोलिए। दूसरे लोगों का ऐड हमारे वेबसाइट पे या हमारा कोई भी ऐसा प्लेटफॉर्म हुआ, जैसे अगर हम यूट्यूब का कोई चैनल बनाए या कहीं पर भी, ठीक है, इन पे चल रहा है, तो उसे ही गूगल एडसेंस हाँ देखिए, गूगल एडसेंस मतलब गूगल का ऐड चलेगा साइट में, उसके लिए कुछ प्रोटोकॉल होता है। जो गूगल सब साइट में ऐड नहीं देता, गूगल सब साइट में अपना ऐड नहीं डालता है, उसके लिए कुछ हाँ प्रोटोकॉल्स है, रूल्स एंड रेगुलेशन है, ठीक है। वो ओके प्रोटोकॉल्स में एक तो प्रोटोकॉल होगा आपका साइट का जो डोमेन है ना, हाँ साइट का डोमेन आपका कम से कम 3 से 6 महीना पुराना होना चाहिए, अच्छा ठीक ठीक है। उसके है ओके बाद जो आपका, अच्छा एक और चीज है, कोई सबडोमेन अच्छा चाहिए, सबडोमेन में एडसेंस नहीं होता है, अच्छा आपको मेन जो डोमेन है, ठीक है, उस डोमेन हाँ पे आपको एडसेंस का कोड जो है वो अप्लाई करना, एडसेंस के लिए अप्लाई करना पड़ता है गूगल के पास। हार्ड होता है आपका, वो साइट का ट्रैफिक देखता है, आपका जो साइट है उसका मिनिमम ट्रैफिक होना चाहिए 1,000, अच्छा 3 महीने में 1,000 ट्रैफिक होना चाहिए कम से कम, मिनिमम ओके क्वालिटी जो उसका रिकमेंडेशन है। फिर तीन महीने में आते हैं हमारा जो गूगल एडसेंस के लिए, आपका जो साइट का कंटेंट, इमेजेस हाँ जो भी आप लगा रहे हैं वो डुप्लीकेट नहीं होना चाहिए। अच्छा फोर्थ ये हो गया। उसके बाद जो है नेक्स्ट जो पॉइंट है वो है आपका साइट के टर्म्स एंड कंडीशन, प्राइवेसी पॉलिसी लिखना होगा आपके साइट के अकॉर्डिंग, आपका जो साइट में टर्म्स एंड कंडीशन एंड प्राइवेसी पॉलिसी, आपका जो प्रोडक्ट या सर्विस के ऊपर आप साइट बनाए हो उसके लेके टर्म्स एंड अच्छा कंडीशन एंड प्राइवेसी पॉलिसी लिखना होगा। ये सब बेसिक कुछ फंक्शनैलिटीज है, क्राइटेरिया है जो आपको एडसेंस अप्रूवल, एडसेंस अप्रूवल। अच्छा एक और ये से आपको आया है, उसमें एक्सेप्ट करें हाँ क्या? मैं हाँ एक्सेप्ट करिए तो कंप्यूटर से हम कर रहे हैं, एक्सेप्ट कंप्यूटर से किया, सही रहता एक्सेप्ट किया। हाँ। अब हो रहा, अरे दिस मीटिंग इज बीइंग रिकॉर्ड। अच्छा, न्यू ऑडियो, एक ऑडियो नहीं आ रहा अभी नहीं आ रहा ना, टेस्ट स्पीकर में कर। लग रहा ना ये लोग कुछ मॉडिफिकेशन किया है इसीलिए नहीं आ रहा है। अच्छा रिकॉर्डिंग इन प्रोग्रेस। अच्छा इससे भी चल रहा है, इसीलिए चल रहा है। हेलो हेलो, हेलो, हाँ सुनाई दे रहा है? एक से डिस्कनेक्ट कर हेलो, ना। हेलो हाँ हाँ दोनों तरफ से सुनाई दे रहा हाँ एक को है? डिस्कनेक्ट पड़ेगा, कहीं रुकिए। लीप कैसे हो शो गए? में हाँ हेलो हाँ सुनाई दे रहा है, एक से सुनाई दे रहा है अपना। हाँ चलिए ठीक है, हाँ चलिए बोलिए आप। तो ये जो कुछ बेसिक फंक्शनलिटीज मैं बताया वो आपका हाँ हो गया एडसेंस के लिए कुछ रूल्स, बेसिक सा रूल्स। अभी कुछ मैं एक हाँ स्क्रीन शेयर कर रहा हूँ, आप थोड़ा देखिए, ये थोड़ा सा पॉइंट्स है, ये लिखना पड़ेगा, ये आपको दिखाते हैं। ठीक है, हम लिख लेते हैं। ये देखिए, ये है एलिजिबिलिटी रिक्वायरमेंट फॉर एडसेंस, अच्छा, ये आपको व्हाट्सएप में भेज देंगे, ठीक है। यहाँ से थोड़ा सा एलिजिबिलिटी रिक्वायरमेंट्स फॉर एडसेंस, ये देखिए, डू यू हैव योर ओन यूनिक एंड इंटरेस्टिंग कंटेंट, योर कंटेंट मस्ट बी हाईली क्वालिटी ओरिजिनल एंड अट्रैक्ट एन ऑडियंस, रीड आवर टिप्स टू मेक योर साइट पेज आर रेडी फॉर एडसेंस। इस पे क्लिक किया, हाँ ये
ये देखिए यहाँ पे सब यहाँ पे पूरा दिया हुआ है, जैसे व्हाट स्पेशल अबाउट योर पेज, ये इसके लिए क्या करना होगा, आप किसके टाइप, आपका जो एडसेंस के लिए बेसिकली आपका जो ब्लॉग है या जिसके ऊपर आप साइट बनाए हैं उसके ऊपर आपका कंटेंट को चेक करेगा। अच्छा, उसका ओरिजिनल कितना है, एंगेजिंग कितना हो रहा है, उसके ट्रैफिक कितना आ रहा है, उसके बाद वो दिखता है जे वो कंटेंट आपको जो लोगों के लिए कितना फायदेमंद है ये भी वो देखता है, ठीक है। मतलब আমাদের যে সাইটটা আমরা বানাবো সেই সাইটের কন্টেন্টটা লোক মানুষ ওটাকে পড়ে কোনো উপকার পাচ্ছে কিনা সেটাও একটা, কিন্তু প্লাস তোমার সাইটের কন্টেন্টটা তুমি কোন জায়গা থেকে কপি তো করনি, এই সমস্ত ব্যাপারগুলো থাকে। হ্যালো, মেইন বলতে গেলে হ্যাঁ বলছি, হ্যাঁ তুমি তো এখন জয়েন করলে, তোমাকে একটুখানি বলে দিই, এটা হচ্ছে বেশিটা এগোই নিয়ে আমরা গেছো, এটা হচ্ছে AdSense approval, ঠিক আছে। গুগল AdSense এর জন্য কিছু কিছু রুলস আছে, সেই রুলস গুলো আমি এখন বলছি, ঠিক আছে। তো গুগল AdSense এর জন্য আগে একবার বলেছিল না, না এটা বলিনি, গুগল AdSense হয়নি, গুগল AdSense দেখি, গুগল অ্যাডস হয়েছিল, গুগল AdSense তো হয়নি, কিন্তু রুলস গুলো একবার বলে দিয়েছিল আমার যে মনে আছে। তুমি গুগল অ্যাডসেন্স তো কেউ করেনি তো, তোমার গুগল অ্যাডসেন্স তো আজকে শুরু করলাম আমি। ও আচ্ছা, এটা গুগল অ্যাডসেন্স মানে আমার ওয়েবসাইটে কি করে মানে অ্যাড লাগাবো? হ্যাঁ না, ও এটা তো এই আজকে শুরু করলাম, তো এটার জন্য কিছু রুলস হচ্ছে, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান গুগল, তুমি যেটা বলছো সেটা গুগল অ্যাডস এর জন্য মানে ক্যাম্পেইন চালানোর জন্য। ও হ্যাঁ, আর এটা হচ্ছে যেটা ওই আমার সাইটে যে অ্যাড আসবে, তো তার জন্য মেইন একটা হচ্ছে কন্টেন্ট ইউনিক হতে হবে, কন্টেন্ট কপি হলে চলবে না। সেকেন্ড হচ্ছে সাইটের মিটিং, তোমার ডোমেইন যেটা ওয়েবসাইটের ডোমেইন এন্ড হোস্টিং এজ মিনিমাম 6 মাস, 3 মাস থেকে 6 মাস এজ হতে হবে, ডোমেইন পুরনো হতে হবে। আর কোন সাব ডোমেইনে যেমন ব্লগস্পট বা এরকম কোন সাব ডোমেইনে কিন্তু তোমার সাইটে অ্যাড চলে না, মেইন ডোমেইন মানে ডোমেইন হোস্টিং কিনতে হবে। তারপরে হচ্ছে সাইটে মিনিমাম 1000 ট্রাফিক হতে হবে লাস্ট 3 মাসে। আচ্ছা, এরকম কিছু রুলস আছে, ঠিক আছে। এবার কন্টেন্টটা যেটা বলছিলাম, প্রাইভেসি পলিসি এন্ড টার্মস এন্ড কন্ডিশন, এটা কিন্তু সাইটে লাগাতে হবে। টার্মস এন্ড কন্ডিশন আর প্রাইভেসি পলিসি মানে কি, তুমি যে কন্টেন্ট লিখছো সেই কন্টেন্টটার উপরে, যে টপিকের উপরে লিখছো। আর প্রাইভেসি পলিসি মানে হচ্ছে তোমার সাইটের ডেটা, ধরো আমার সাইট ওয়েবসাইটে যারা ভিজিট করছে বা আমার সাইটে যারা ইনকোয়ারি করছে তাদের ডেটাটা সিকিউরিটি, মানে এই ডেটা যেন তুমি অন্য কোনো পারপাসে ইউজ করতে পারবে না। তো এরকম প্রাইভেসি পলিসি অ্যান্ড টার্মস অ্যান্ড কন্ডিশন তোমার সাইটের অনুযায়ী লিখতে হবে। আমাকে আমার সাইটটা একটু দেখাই তোমাদেরকে, তাহলে বুঝতে পারবে। এই দেখো আমার সাইটে অ্যাড চলছে, ঠিক আছে। তো এই অ্যাডটার জন্য দেখো আমার কিন্তু এই যে টার্মস অফ ইউজ প্রাইভেসি পলিসি সাইটে লেখা আছে, এটা আমার মত করে লিখেছি আমার সাইটের জন্য যেটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে।
এটা হচ্ছে প্রাইভেসি পলিসি আমার সাইটের যে প্রাইভেসি পলিসি এটা দেখলে বুঝতে পারবে এগুলো কিন্তু গুগল দেখে যে সাইটের টার্মস এন্ড কন্ডিশন প্রাইভেসি পলিসি এগুলো আছে কিনা তো এবার কথা হলো যে অ্যাডসেন্সে আমরা অ্যাপ্রুভাল করব কি করে সেটার জন্য ফার্স্ট অফ অল যেটা করতে হবে তাহলে একটা সাইট নিতে হবে ওয়েবসাইট যেহেতু স্যামের আছে মেইন সাইট আছে ওর সাইটটা দিয়ে দেখাতে হবে তাহলে শেয়ারটাকে স্টপ করছি এবার স্যাম তোমার জিমেইল আইডিটাকে লগইন করো স্ক্রিন শেয়ার করো আচ্ছা শেয়ারিং পারমিশনটা হয়নি গো এবার করতে পারবে হ্যালো হ্যাঁ এবার করতে পারবে এবার করো আচ্ছা আচ্ছা ঠিক মেলটা খুলেছে আচ্ছা একটা মেল দিয়ে খোলো যেটা থেকে গুগল অ্যানালিটিক্স লাগিয়েছিলে সেই মেলটা দিয়ে খোলো গুগল অ্যানালিটিক্সটা আমার দুটো মেল দিয়ে আছে তো এটা Google.com/ AdSense. Get started. Get started. ঠিক আছে কি বলছে গেট হেল্পফুল এক্সচেঞ্জ সেভ এন্ড কন্টিনিউ ওকে এখানে ক্লিক করছি Get started. ঠিক আছে নিচে আসো ঠিক আছে নিচে আসো নিচে ঠিক আছে এবার এটা করে
এটাকে সাবমিট করে দাও সাবমিট সাবমিট হ্যাঁ করে দিয়েছি যদি তোমার ওয়ার্ডপ্রেস থাকে ওয়ার্ডপ্রেস থেকে তো ডাইরেক্ট লগ ইন করে হয়ে যায়। এই যে কোডটা আছে I have pasted এই কোডটাকে তোমাকে সাইটে লাগাতে হবে। সাইটে কপিটাকে কোড করো। তোমাকে কিন্তু ম্যানুয়ালি সবকটা পেজে লাগাতে হবে, আপাতত হোম পেজ সাথে লাগাও। হ্যাঁ ওইটাই করব, এটা সেভ করে রেখে দিই তাহলে মানে পরে আমি আর আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন প্রসেস এ দেখো শুরু হয়ে গেছে। কি লিখেছে? আচ্ছা ভেরি গুড। হ্যালো, কি লেখা লেখাটা দেখতে পেয়েছো? হ্যাঁ, তোমাকে জানিয়ে দেবে যে তোমার অ্যাডটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। আচ্ছা ঠিক আছে, তো এইটা হয়ে গেল। খুব সিম্পল প্রসেস। তোমার সাইটে কিন্তু একবার ওটা চেক করবে, প্রাইভেসি পলিসি, কন্টেন্ট, ওয়েবসাইটের ইউআরএল ইনকামটা হচ্ছে তুমি বুঝবে কি করে? তোমাকে তো দেখতে হবে। এটা তো তোমারটা তো এখন রিভিউতে চলে গেল অ্যাকাউন্টটা। আমারটা থেকে আমি এবার দেখাচ্ছি যে ইনকাম হচ্ছে
সেটাও আদৌ হচ্ছে কিনা সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা স্ক্রিন শেয়ারটাকে অফ করো। আচ্ছা করছি। আমি স্ক্রিনটা শেয়ার করছি দেখো। দাঁড়াও এক মিনিট লগইনটা করে নিই। अच्छा अभी मैं मेरा लॉगिन हो गया। मैं स्क्रीन शेयर करके आपको दिखा रहा हूँ। आप अपना स्क्रीन शेयर ऑफ कीजिए। मेरा स्क्रीन शेयर ऑफ है। अच्छा अभी दिखाई दे रहा है मेरा स्क्रीन? हाँ दिखाई दे रहा है। আমার এখনো পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে দেখো। দেখতে পাচ্ছ? হুম 4.71 ডলার। হ্যাঁ অ্যাপ থেকে ঠিক আছে। লাস্ট 7 দিনে কত হয়েছে? লাস্ট 7 দিনে 0.7 ঠিক আছে। লাস্ট 7 দিনে আমার 0.7 ইনকাম হয়েছে। আচ্ছা কিন্তু এই টাকাটা কিন্তু আমি এখনি পাবো না। আচ্ছা उसी वजह से डेटा टू एडसेंस ऑन अ फंड पर मेक श्योर दैट यू हैव द राइट पैरामीटर सेटिंग फॉर योर गूगल एनालिटिक्स प्रॉपर्टी। अच्छा ये টাকাটা তো মানে একটা অ্যাকাউন্ট যা সেট ছিল ওই অ্যাকাউন্টেই পাবো। হ্যাঁ এবার দেখো ব্যাপারটা বলি তোমাকে। আমার এই যে এত টাকা ইনকাম হয়েছে এবার তুমি কিভাবে ইনকামটা হয়েছে বুঝবে কি করে? ইনকামটা তো হয়েছে কিন্তু কোথা থেকে ইনকামটা হয়েছে, কোন অ্যাড থেকে আমার হয়েছে? আমার সাইটে তো অ্যাড চলছে। তুমি এখানে রিপোর্ট বলে একটা সেকশন আছে। আচ্ছা পেমেন্ট অপশনটাকে বলি। এই যে পেমেন্ট অপশনটা দেখতে পাচ্ছো? হ্যাঁ হ্যাঁ পেমেন্ট অপশনে যাও। থ্রেশহোল্ড অ্যামাউন্ট কত? 100 ডলার। দ্য পেড মান্থলি ইন দ্য টোটাল ইজ অ্যাট লিস্ট ইউএস 100। তার মানে আমি টাকাটা কিন্তু যে 4.7% পেয়েছি এটাকে আমি এখন পাবো? পাবো না। আমার যখন এই অ্যামাউন্টটা হবে $100 তখন আমার কিন্তু অ্যাকাউন্টে আসবে। মানে 96 ডলার আরো হবে তাহলে। হ্যাঁ এবার এখানে অ্যাকাউন্টে তুমি গেলে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট ঠিক আছে। আমার এই যে পেমেন্ট
আমার যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে যেটা স্যাম তখন দেখালো, তোমারটা দেখলে না যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে কিন্তু তোমারটা লিংক হবে, মানে ওই অ্যাকাউন্টে তোমার পয়সাটা আসবে ব্যাংক অ্যাকাউন্টে। আমি যা 800 টাকা দিয়ে আমি যা চালিয়েছিলাম না মানে স্মার্ট ক্যাম্পেইন ওই অ্যাকাউন্টেই শো হচ্ছিল। হ্যাঁ এবার তুমি এখান থেকে গিয়ে দেখো তোমার অ্যাকাউন্টে এই যে অপটিমাইজেশন, আরেকটা বড় কথা তোমার অ্যাকাউন্টে মিনিমাম 1000 ভিজিটরস থাকতে হবে, ট্রাফিক যেটা অর্গানিক হয়েছে তোমার অ্যাকাউন্টে ভিজিটর না আসলে কিন্তু গুগল অ্যাপ্রুভ দেয় না। আমার যেমন ভিজিটর আছে এই যে রিপোর্টে গেলে, রিপোর্টে গিয়ে আমার যে যে লোকে দেখেছে সেটা প্রমাণ হচ্ছে এখান থেকে, তুমি দেখতে পাবে কটা ক্লিক হয়ে যায় সাইটে থেকে অ্যাড হয়ে উঠে না। 5 তারিখ দেখো আমার এত টাকা ইনকাম হয়েছে, মানে কালকেই 0.7 ক্লিক হয়েছিল, 46 ভিউ হয়েছে, একটা ক্লিক হয়েছে, ঠিক আছে। কত ভিউ হয়েছে, কত তারিখে কত ভিউ হয়েছে তুমি এটাকে একটু বাড়িয়ে নাও, বাড়িয়ে 200 করে নাও। দেখো কত তারিখে কটা ভিউ হয়েছে, কটা ক্লিক হয়েছে তুমি দেখতে পাবে। তুমি এটাকে দেখো, এটাকে এরকম করে দাও, লাস্ট আমার 1 বছরে কোথা, লাস্ট 3 মাসে কত হয়েছে, ধরো আমি এখানে দিয়ে দিলাম লাস্ট, এটা যে মে মাস আমি এটাকে করে দিলাম ফেব্রুয়ারি, করো ধরো ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারির 6 তারিখ থেকে মার্চ, এটা হচ্ছে মার্চ এপ্রিল মে জুন, জুনের 5 তারিখ অবধি, তাহলে এখান থেকে তুমি দেখতে পাবে ফেব্রুয়ারিতে 0.41 হয়েছিল, 0.27, 0.14, মার্চে কিছু মার্চে হয়নি, ক্লিকই আসেনি, এপ্রিলে 0.02, মে মাসে 0.08, 0.7, তাহলে টোটাল আমার মানে ফেব্রুয়ারি থেকে আর জুনে হয়েছে 0.7 এখনো পর্যন্ত, তাহলে টোটাল আমার এই ফেব্রুয়ারি থেকে জুন মাস অবধি $1 মানে $2 $1.96 ইনকাম হয়েছে। আর ক্লিক কটা হয়েছে, 26টা ক্লিক হয়েছে, কবে কোন তারিখে কত ক্লিক হয়েছে সেগুলো এখান থেকে তুমি দেখতে পাবে। জিরো মানে ওগুলো ক্লিক হয়নি, যেগুলো 1 সেগুলো ক্লিক হয়েছে, যেমন 2 মানে মার্চের 26 তারিখ দুটো ক্লিক হয়েছে, এত ডলার ইনকাম হয়েছে 0.13। এই করে তুমি পুরো রিপোর্টটাকে দেখতে পাবে যে তোমার কত ইনকাম হয়েছে কোন কোন ডেটে, যেমন এখানে দেখাচ্ছে ধরো এপ্রিলে চলে, এপ্রিলে মনে হয় ইনকাম এপ্রিলে 25 এপ্রিল সানডে 0.02 ইনকাম হয়েছে, একটাই ক্লিক হয়েছিল, তাহলে এই করে, তাহলে মানে একটা জিনিস এখান থেকে বোঝা যাচ্ছে তোমার সাইটে ক্লিক যত বেশি হবে তত তোমার ইনকামটা বেশি হবে। আর ক্লিক কখন বেশি হবে, যখন তোমার সাইটটা ততটা বেশি কার্যকরী, মানে যত বেশি ক্লিক হবে তত বেশি তোমার, যত বেশি তোমার র্যাঙ্কিং থাকবে তত তোমার ট্রাফিক আসবে, তত বেশি তোমার ইনকাম হতে থাকবে। মেন হচ্ছে আমাদের মানে যার হোক, যার সাইট হোক, ওটা ইফেক্টিভ হতে হবে, মানে ওইখানে ট্রাফিক গুলো আসবে, ওর জন্য সব থেকে বেস্ট হয়ে হচ্ছে, আমি তো ব্লগ লেখাটা এখন অনেকদিন কমিয়ে দিয়েছি টাইমের অভাবে, এই যে ব্লগ আমি লিখছি না এই টপিক গুলোর উপরে, এরকম যত বেশি করে ব্লগ লিখতে পারবো তত আরো ভালো, ব্লগ লেখার মাধ্যমে সব থেকে বেশি ট্রাফিক হয় আর সেগুলো তোমার বেশি মানে ক্লিক গুলো হয়। তো এই হচ্ছে দেখো আমার, তুমি কোডটা লাগিয়েছিলে আমিও কোড লাগিয়েছিলাম, এখন দেখো যেহেতু আমার অ্যাডটাকে অ্যাক্টিভ আছে এটা অন আছে, তোমারটাও যদি অ্যাক্টিভ হয় এরকম অন দেখাবে, কিন্তু রুলস গুলো যেটা বললাম সেই রুলস গুলো তোমাকে মাথায় রাখতে হবে যে অ্যাটলিস্ট 1 বছরের মধ্যে, সরি লাস্ট 3 মাসের মধ্যে তোমাকে কিন্তু মিনিমাম করে 1000 ভিজিটার্স নিয়ে আসতে হবে, বুঝতে পারলে? আচ্ছা আচ্ছা সুপ্রিয়া বুঝতে পারলে? হ্যাঁ
আচ্ছা আমি একটা কোশ্চেন করব, বড় এবার তোমাদের কোশ্চেনের পালা, বড় কোশ্চেন। আচ্ছা বলছি কি, যেমনি ধরো আমার ওয়েবসাইট এখন মানে কি ধরো কি কন্টেন্ট গুলো মানে কি কপি আছে বলতে গেলে, ঠিক আছে, কিছু কিছু পার্ট কপি আছে, তো এখন যা ভেরিফিকেশন করছে তো বলছে কি 2 উইকের মধ্যে ভেরিফিকেশন করে বলবে কি মানে এটা অ্যাপ্রুভ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। আমি 2 উইক পর ধরো কি মানে আমি 15 দিন পর মানে আমি সাইটটাকে ঠিক করে নিলাম, ঠিক আছে, তাহলে ফির কি হবে? তারপর আবার অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা মানে আবার অ্যাপ্লাই মানে এটাকে মানে কোনো রিভিউ করার অপশন আছে নাকি মানে আলাদা মানে এই ই দিয়ে মানে ইমেল আইডি দিয়ে ওটা দিয়ে করতে হবে, সেম ইমেল আইডি দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, কোড তোমার একবারই কোড লাগিয়ে দিয়েছো কিন্তু আবার অ্যাপ্লাইটা রি অ্যাপ্লাই করে দিতে পারো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারবার কোড লাগানো দরকার নেই কিন্তু সাইটে ট্রাফিকটাকে লাগাতে হবে, সাইটে ট্রাফিক টার্মস এন্ড কন্ডিশন প্রাইভেসি পলিসি ঠিকঠাক লাগাতে হবে। সুপ্রিয়া কোনো কোশ্চেন? না আমি এটা একবার কোড দেখেছিলাম, মানে অত আমার ইয়েতে হবে না বাট তবু দেখেছিলাম আর কি। তোমার সাইটে কেন, তোমার সাইটটাতে কেন হবে না বলো তো? মনে হয় বোধহয় এটা সাব ডোমেন আছে সেই জন্য। আমি তখনই রুলস এর মধ্যে বলেছিলাম যাদের সাবডোমেন করা আছে, ঠিক আছে, তারা সাবডোমেন মানে ধরো ব্লগস্পট বা যে কোনো অন্য সাবডোমেনই হোক সেগুলোতে কিন্তু হবে না। বুঝছেন? এবার তোমাকে একটা কোশ্চেন করি স্যাম। হ্যাঁ বলো। এটা তো আমি অ্যাডসেন্স অ্যাপ্রুভালের ওয়েটা দেখালাম, কোশ্চেনটা হচ্ছে, ভালো করে শুনবে কোশ্চেনটা, আমার একটা সাইট আছে, একটা সাইট আছে, একই সাইট শুধু আলাদা ডোমেন, বাকি সমস্ত পেজ এক, কন্টেন্ট এক, আচ্ছা শুধু ডোমেনটা আলাদা, আচ্ছা সেই সাইটের কি অ্যাডসেন্স লাগানো যাবে? না ওইটা তো মানে কি যখন চেকিং যখন হবে মানে মানে কন্টেন্ট যখন চেক করা যাবে কন্টেন্ট প্ল্যাগিয়ারিজম, ঠিক আছে, তাহলে তো আলাদা সাইটটা তো ধরা পড়া যাবে। হ্যাঁ কন্টেন্ট প্ল্যাগিয়ারিজম। হ্যালো, তার মানে আমার ডোমেন যদি অনেকে চালাকি করে, বুঝতে পেরেছো, অনেকে বলে যে হয়তো ভাবে যে আমার এই সাইটটাতে যখন ধরো আমার আমার যে এডুকেশনাল এক্সেলেন্সটাতে তো অ্যাপ্রুভ হয়ে গেছে, এবার আমি ভাবলাম যে বাহ আমারটাতে তো অ্যাপ্রুভ হয়ে গেছে তাহলে আমি সেম কন্টেন্ট রেখে শুধু আলাদা ডোমেন কিনে ওই দুটো চাপিয়ে দিই তাহলে আমার দুটো সাইট থেকে ইনকাম হবে, সেটা কিন্তু হবে না। তুমি ডোমেন আলাদা করলেও তোমাকে কন্টেন্ট বা তার প্রথমত তো রুলস অনুযায়ী ডোমেন এজটাকে 3 থেকে 6 মাস রাখতে হবে, সেটাও যদি হয়ে গেল প্রাইভেসি পলিসি তুমি লাগিয়ে দিলে, কিন্তু যদি কন্টেন্টটাকে একই রেখে দাও তাহলে কিন্তু তোমার রিজেক্ট করে দেবে। এক মিনিট গো। হ্যালো, হ্যাঁ আচ্ছা এবার সুপ্রিয়া তোমাকে আমি একটা কিছু কাজ দিয়েছিলাম মনে আছে? হয়নি কমপ্লিট, মানে আমি এই কয়েকদিন অনেক বিজি ছিলাম তো আমার ইয়ে শুরু হয়েছে মক টেস্ট, সেই জন্য করতে পারছি না, বাট এটা করে নেব। তোমার কি টাইম সে কবে কবে ক্লাস থাকে? আমার প্রায় রোজই থাকে, আর এমনিতে মক টেস্ট শুরু হয়েছে সপ্তাহে 4 দিন। রবিবার তো ক্লাস থাকে না? রবিবার এই সন্ধ্যাটাই থাকে, আর সকাল দিকে একটা ছিল মক টেস্ট 11টা থেকে। রবিবার কটা থেকে থাকে ক্লাস? সারাদিন ফাঁকা, শুধু সকাল দিকে একটা আছে মানে ওই পরীক্ষা এক্সাম টাইপের। আচ্ছা
কিবো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ বলো তাহলে এটা আমি যে কোশ্চেনটা করলাম তোমরা ঠিকই বলেছো সেকেন্ড কোশ্চেন আমি একটা করছি সেটা হচ্ছে অ্যাডসেন্স এর জন্য যে রুলস গুলো আমি বললাম আচ্ছা আমার সাইটটা তো এখন কি আছে educationalexcellence.in আছে তাই তো আমি ধরো এরকম একটা করলাম ধরো abc.educationalexcellence.in সেটাতে কি অ্যাড চালাতে পারবো হ্যাঁ তো এটা তো আলাদা ডোমেইন হয়ে যাচ্ছে হ্যাঁ আলাদা ডোমেইন হয়ে গেল তো ওকে আলাদা হয়ে যাচ্ছে তো সেটাতে কি অ্যাড চালাতে পারবো হ্যাঁ চালাতে পারবো মানে কন্টেন্ট আলাদা হতে হবে তার জন্য কন্টেন্ট আলাদা হতে পারবে কিন্তু কিন্তু কন্টেন্ট আলাদা হতে হবে ঠিকই কিন্তু ওটাও তো সাবডোমেইন হয়ে গেল ওটাও তো সাবডোমেইন হয়ে গেল না মানে সাবডোমেইন তোরটা তো বলতে গেলে মানে কি ধরুন যেমনি আরে আমার তো স্ক্রিন শেয়ার না যেমনি আপনার সাইটটা আছে এডুকেশন ফর এক্সেলেন্স ঠিক আছে হ্যাঁ হ্যালো হ্যাঁ হ্যাঁ বলো এডুকেশন এক্সেলেন্স স্ল্যাশ দিয়ে কিছু যদি পার্ট থাকতো তাহলে তো ওটা সাবডোমেইন হতো হ্যাঁ সাবডোমেইন মানেটা কি abc.educationalexcellence.com আমার তো এডুকেশনাল এক্সেলেন্সটা মেইন ডোমেইন সেটার আন্ডার আমি এবিসি এবিসি নামে আরেকটা সাবডোমেইন ক্রিয়েট করলাম তাহলে তো তাহলে তাহলে কি তাহলে তো সেটা তো সেই সাবডোমেইন রুলস এর আন্ডারেই তো আটকে যাচ্ছে না হ্যাঁ হ্যাঁ কিন্তু এই রুলসটা আগে ছিল না এটা অ্যাডসেন্স এর নতুন রুলস আগে সাবডোমেইনে কিন্তু অ্যাড চালানো যেত ব্লগার টগার বা আমি অনেক ব্লগ স্পটে অনেক সাইটে মানে অ্যাড চলতে দেখেছি আর কি আমি সেটাই জিজ্ঞেস করতে কবে দেখেছো মানে এই কিছু মাস আগে আর কি দেখেছি মানে যখন আমি খুঁজছিলাম ব্লগ স্পট করে তখন অনেক জনের সাইট আসছিল আর তখন ওর সাইটে গুগলে অ্যাড চলছিল এখন প্রাইভেসি পলিসি চেঞ্জ হয়ে গেছে অ্যাডসেন্স আচ্ছা তখন সেই জন্য তো এই হলো ব্যাপার ঠিক আছে তো অ্যাডসেন্স এ আর তো নতুন করে কিছু বলার নেই আচ্ছা তোমাদের আর কোনো কোশ্চেন এটা কি হ্যাঁ এটা ওই এসএমএম এর মধ্যেই পড়ছে না ওই ওই কোর্সগুলোর মধ্যে হ্যাঁ এটা আলাদা একটা মডিউল আচ্ছা কিন্তু এই এই অ্যাডসেন্স এর জন্য যে পলিসিস গুলো তোমাকে জানতে হবে তুমি গুগলে গিয়ে এই যে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পলিসি আচ্ছা আমার কোশ্চেন আছে গো বলবো বলো বলো তুমি একবার নিজের সাইটটা একবার ওপেন করো তারপরে আমি বলবো আমার মানে ওয়েবসাইটে এই এরিয়াতে অ্যাডটা চলবে এই ডিসাইডটা কে করবে মানে কোথা থেকে ক্লিয়ার হবে এটা এখানে যখন তোমার অ্যাডটা হয়ে যাবে না যখন তুমি অ্যাডটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন এখানে একটা অপশন দেবে যে রেসপন্সিভ সার্চ অ্যাড মানে গুগল নিজের মতো করে লোকেশন চুজ করে নেবে কোথায় অ্যাডটা চলবে বেস্ট হবে আচ্ছা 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 আর এর সাইজটা ওই ডিসাইড করবে মানে কোন সাইজটা হয় মানে এই দেখো অটো অ্যাড দেখতে পেয়েছো সেটিংস অটো অ্যাড আমার অন করা আছে অ্যাপ্লাই টু সাইট করে দিলে আমি করে দাও অলরেডি করে দেওয়া আছে তার মানে গুগল নিজের থেকে ডিসাইড করে এই সাইজ অনুযায়ী অ্যাডটাকে আমার সাইটে পাঠাচ্ছে আমার যেহেতু এটা অন করা আছে কোশ্চেনটা তুমি ভালো করেছো আমি যদি এটা অফ করে দিই তাহলে কিন্তু নেবে না আচ্ছা তাহলে আমাদেরকে সেট করতে হবে বাট এটা কি গুগল কে ডিসাইড করতে দেওয়াটাই বেটার অ্যাড ফরম্যাট এই দেখো অ্যাড ফরম্যাটটা কি ইন পেজ অ্যাড ম্যাচড কন্টেন্ট মানে একটা হচ্ছে কন্টেন্টের সঙ্গে ম্যাচ করে তুমি দেখবে আমাদের কাছে যে অ্যাড গুলো আসে সেই অ্যাড গুলো ম্যাক্সিমাম হচ্ছে কিন্তু এক্সাম স্টুডেন্ট কোর্স এই রিলেটেড অ্যাড আছে
মানে আমার সাইটটাকে গুগল জানে যে কি টাইপের অ্যাড এর কাছে ট্রাফিক আসে ডিজিটাল মার্কেটিং তো আমার কাছে ডিজিটাল মার্কেটিং এর উপরে অ্যাড আসবে এটা একটা কোশ্চেন হওয়া উচিত ছিল যে অ্যাড আমার কাছে যে আসবে সেই অ্যাডটা কার মতো আসবে সেই অ্যাডটা তোমার সাইটটার উপরেই আসবে তোমার যা রিলেটেড কন্টেন্ট সেই কন্টেন্টের উপরেই রিলেট করে আসবে বুঝছলাম আমি নেক্সট ওইটা ওইটা করতে যাচ্ছিলাম আর ওর সাথে আমি একটা আরো কোশ্চেন করতে যাচ্ছিলাম কি আমি ধরো কি আপনার একটা আছে এডুকেশন এক্সেলেন্স ঠিক আছে আর আমার আছে এসইও কোম্পানি বলে ঠিক আছে মানে আমরা দুজন কম্পিটিটর আছি আর যদি আপনি এডসেন্স চালাচ্ছেন আর আমার একটা চলে যাচ্ছে ঠিক আছে সেটা কোনো মানে নেই না আমরা যেটার উপর ইন্টারেস্টেড থাকি অ্যাড গুলো সেই হিসেবেই দেয় আর কি মানে এক একজনের সার্চিং এক এক রকম হয় যেমন আমি বেশিরভাগ ওই শপিং বা মিন্ত্রা ফ্লিপকার্ট এইসব খুলি তো সেই জন্য আপনার যখন ওয়েবসাইটটা খুলি তখন আমার ওই সব অ্যাড দেয় মানে মিন্ত্রার অ্যাড ফ্লিপকার্টের অ্যাড এগুলো দেয় না আমার সাইটটা খুলে দেখবে তোমার সাইটের সার্চিং উপরে যাই অ্যাড দেবে যদি তোমার সাইটে দেখায় অ্যাডসেন্স ঠিক আছে তো আলটিমেট মানে আমার তোমার তুমি যদি অ্যাডসেন্স অ্যাপ্লাই না করো যদি গুগল মনে না করে যে অ্যাডটা দেখানো উচিত তাহলে দেখাবে না বলো আর সুপ্রিয়া কোনো কোশ্চেন?